পিসি বিল্ড করার সময় আমরা যতটা মাথা ব্যথা করি প্রসেসর অথবা জিপিইউ নিয়ে, তার চেয়ে কম মাথা ব্যথা করি আমরা পেরিফেরালস নিয়ে। কিন্তু যখন আমরা পেরিফেরালস কিনতে যাই তখন বেশ কনফিউশন থাকে কোন পেরিফেরালস গুলো আমাদের জন্য বেস্ট হবে। একটা 60% এর কম্প্যাক্ট সাইজের কিবোর্ড নাকি একটা স্ট্যান্ডার্ড সাইজের টিকেএল কিবোর্ড। কিবোর্ড এখন জাস্ট ইনপুটের জন্য ইউজ হয় না, এটি ভিজুয়ালস এবং অ্যাস্থেটিক্স এর বেশ বড় একটি অংশ। আজকের ভিডিওতে আমরা কম্পেয়ার করব ওসিপিসি ব্র্যান্ডের দুটি বেশ বাজেট ফ্রেন্ডলি মেকানিক্যাল কিবোর্ডস নিয়ে। একটি হলো ওসিপিসি ZRM61, যা হলো একটি 60% লেআউটের কম্প্যাক্ট মিনিমালিস্টিক কিবোর্ড, আর অন্যদিকে রয়েছে ওসিপিসি ZRC87, যা হলো আপনার একটি টিকেএল কিবোর্ড। দুটি কিবোর্ডই আপনার মেকানিক্যাল কিবোর্ড হওয়া সত্ত্বেও এদের ইউজেজ এবং ফিচারের মধ্যে রয়েছে বেশ বড় ডিফারেন্স। আজকের ভিডিওতে আমরা এই দুটি কিবোর্ডের বিল্ড কোয়ালিটি, ডিজাইন, সুইচ পারফরমেন্স এবং প্রাইস টু পারফরমেন্স রেশিও দেখে জেনে নিব কোন কিবোর্ডটি আপনার জন্য বেস্ট। আপনি গেমিং অথবা কোডিং যেই পারপোজই হোক না কেন, কোন কিবোর্ডটি আপনার জন্য বেস্ট হবে তা আশা করি এই ভিডিওতে আপনারা খুব শীঘ্রই জেনে যাবেন। সো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওসিপিসি ZRM61 হচ্ছে একটি 60% মেকানিক্যাল কিবোর্ড। এই কিবোর্ডে রয়েছে মাত্র 61 কিজ, অর্থাৎ এই কিবোর্ডে কোনো নাম্বার প্যাড থাকছে না, যার ফলে কিবোর্ডটি বেশ কম জায়গা নেয় এবং আপনার ডেস্কে সামান্য স্পেস বাড়ে। অন্যদিকে রয়েছে ওসিপিসি ZRC87। দুটি কিবোর্ডেই রয়েছে ফুল মেকানিক্যাল সুইচেস, অর্থাৎ মেমব্রেন কিবোর্ডের চেয়ে বেশ ফাস্ট ফিডব্যাক এবং রেসপন্স টাইম পাচ্ছেন। এছাড়াও দুটি কিবোর্ডেরই সুইচের রেটিং দেওয়া হয়েছে 50 মিলিয়ন ক্লিক, যা আপনাকে বেশ ডিউরেবল পারফরমেন্স দিতে নিশ্চিত করে। দুটি কিবোর্ডেই পার্শিয়াল অ্যান্টি গোস্টিং ফিচার থাকার ফলে আপনার গেমিং এর সময় একাধিক কি প্রেস করলে কোনো ইনপুট মিস যাওয়ার চান্স থাকে না। এখন আমরা কথা বলবো এদের কানেক্টিভিটি এবং ফিচার্স নিয়ে, যেখানে আমরা এই দুটি কিবোর্ডের মেইন ডিফারেন্সেস গুলো দেখতে পাই। ZRM61 কিবোর্ডটিতে রয়েছে USB-C to USB-A প্লাগ এন্ড প্লে ইন্টারফেস, যার ফলে কিবোর্ডটি পোর্টেবিলিটির জন্য বেশ দারুণ। অন্যদিকে ZRC87 কিবোর্ডটি আপনার টিপিক্যাল ওয়্যার্ড কিবোর্ড, তবে এই কিবোর্ডটিতে রয়েছে স্প্ল্যাশ প্রুফ প্রোটেকশন, যা আপনার গেমিং এর সময় হালকা লিকুইড অথবা পানি পড়লে নষ্ট হওয়ার ভয় থাকে কম। এখন আমরা কথা বলবো এই দুটি কিবোর্ডের বিল্ড কোয়ালিটি এবং ডাইমেনশন নিয়ে। ZRM61 কিবোর্ডটি অত্যন্ত হালকা, যার ওজন মাত্র 400 গ্রাম। এর সাইজ 290:101:38.5 মিলিমিটার, যা বেশ কম্প্যাক্ট একটি সাইজের কিবোর্ড। যারা ল্যাপটপের ব্যাগে অথবা ট্রাভেলের জন্য একটি কম্প্যাক্ট মিনিমাল কিবোর্ড চাচ্ছেন, তাদের কাছে এই কিবোর্ডটি বেশ পছন্দ হতে পারে। অন্যদিকে ZRC87 কিবোর্ডটি হালকা ভারী এবং রোবাস্ট, যার ওজন 720 গ্রাম। এই কিবোর্ডের সাইজ 385:136:35.5 মিলিমিটার। কিবোর্ডটি গেমিং এর সময় ডেস্কে বেশ স্টেবল থাকে। দুটি কিবোর্ডেই আপনার RGB ব্যাকলাইটিং রয়েছে। কিবোর্ডে শর্টকাট কিজ দিয়ে আপনারা বিভিন্ন এফেক্টসে খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন, যা আপনার সেটআপের ফুল অ্যাস্থেটিক্স এবং ভিজুয়াল চেঞ্জ করে দিবে। এখন আমরা মূল প্রশ্নে আসি, কোন কিবোর্ডটি আপনার জন্য বেস্ট? আপনি যদি গেমার হন এবং একটা মিনিমালিস্টিক কিবোর্ড চান, তাহলে আপনার জন্য ওসিপিসি ZRM61 কিবোর্ডটি বেস্ট। কিবোর্ডটি মাত্র 60% হওয়াতে বেশ কম্প্যাক্ট এবং মিনিমালিস্টিক, যা গেমিং এর সময় আপনাকে বেশ স্পেস দিবে। সো যদি আপনাদের বাজেট 2400 থেকে 2800 মধ্যে হয়, তাহলে ওসিপিসি ZRM61 বেস্ট। কিন্তু যদি আপনি 60% কিবোর্ডে বেশ কমফোর্টেবল ফিল না করেন, তাহলে আপনাদের জন্য রয়েছে ওসিপিসি ZRC87। কিবোর্ডটি টিকেএল হওয়াতে আপনারা ফুল সাইজ কিবোর্ডের মতোই ফিল পাবেন। সো যদি আপনাদের বাজেট 2600 থেকে 3000 এর মধ্যে হয়, তাহলে এই কিবোর্ডটি হলো আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। যে কোনো পেরিফেরালসই পারচেজ করুন না কেন, সবই আপনারা পেয়ে যাচ্ছেন 4star IT'র যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করুন 4starit.com.bd। আজকের ভিডিও এতটুকুই। কিবোর্ডগুলো নিয়ে যদি কোনো কোয়েরিজ থাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরো ইনফরমেটিভ ও টেক রিলেটেড ভিডিও পেতে টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে 4star IT পাশেই থাকুন। ধন্যবাদ।